হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা টেকনো স্পার্ক 10 প্রো এই স্মার্টফোনটি নিয়ে কথা বলবো। এই স্মার্টফোনটি বাংলাদেশে ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে। সো এই স্মার্টফোনটিতে অফার করছে আপনার 8GB র্যাম, 128GB ইন্টারনেট মেমোরি স্টোরেজ। সো এই স্মার্টফোনটির বাংলাদেশে প্রাইস কত ধরা হয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই স্মার্টফোনটি কেমন হবে, আমরা 3-4 দিন ইউজ করেছি, এই স্মার্টফোনটি কেমন পারফরমেন্স দেবে, সো আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিউয়ার্স, এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি থেকে কথা বলতে গেলে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে এজি ফ্রস্টেড গ্লাস প্রোটেকশন, যা এই স্মার্টফোনটিতে যদি আপনি ফিঙ্গার ক্যাচ করেন তাহলে কোনো ধরনের ফিঙ্গার ক্যাচ করবে না, আর কোনো ধরনের হাতের সাপটাবও পড়বে না। সো আপনারা চাইবেন এই স্মার্টফোনটির বক্সের ভিতরে একটি মিনি ব্যাকপার্ট দেওয়া আছে, সেই ব্যাকপার্টটি ইউজ করার চেষ্টা করবেন। ব্যাকপার্টটি ইউজ করলে এই স্মার্টফোনটির পিছনের ব্যাকপার্টে কোনো ধরনের ক্যাস্টেজ পড়ার সম্ভাবনা খুবই কম। সো ভিউয়ার্স, এই স্মার্টফোনটির পোর্শন বাটনের কথা বলতে গেলে এই স্মার্টফোনটির রাইট হ্যান্ড সাইডে থাকছে পাওয়ার বাটন, সাথে থাকছে ভলিউম ব্লকার, এবং কি এই পাওয়ার বাটনটি সাইড মাউন্টেড সেন্সর হিসেবে কাজ করে। রাইট হ্যান্ড সাইডে খেয়াল করলে আমরা দেখতে পারবো সিম ক্রিজেক্টর, যেখানে আপনি ডুয়েল সিমের পাশাপাশি একটি ডেডিকেটেড এসডি কার্ড মেমোরি সহ ইউজ করতে পারবেন। উপর অংশে কিছু নেই, নিচেই দেখতে পারবো আমরা মেইন স্পিকার, টাইপ সি ইউএসবি পোর্ট, প্রাইমারি মাইক্রোফোন, 3mm একটি হেডফোন পোর্ট। ভিউয়ার্স, এই স্মার্টফোনটির সাইড মাউন্টেড সেন্সরটি আমার কাছে মোটামুটি অনেক ফাস্টেবল কাজ করেছে, সেই সাথে এই স্মার্টফোনটির ফেস আনলকও অনেক ফাস্ট কাজ করেছে, কোনো ধরনের ইস্যুস পাইনি। স্মার্টফোনটির স্পিকার পারফরমেন্সের কথা বলতে গেলে আমরা এই স্মার্টফোনটির স্পিকার টেস্ট করে দেখেছি 100% ভলিউম দিয়েও এই স্মার্টফোনটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখেছি, কোনো ধরনের লাউডনেস ডিস্টেন্স পাইনি, কোনো ধরনের খারাপ ইস্যুস পাইনি। সো ভিউয়ার্স, এই স্মার্টফোনটির ক্যামেরা পারফরমেন্সের কথা বলতে গেলে এই স্মার্টফোনটির পেছনে ইউজ করা হয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা হচ্ছে 15 মেগাপিক্সেলের একটি 1.8 অ্যাপারচারের ক্যামেরা, সাথে থাকছে একটি 2.8 অ্যাপারচারের একটি ডিপ সেন্সর। ফ্রন্ট সেলফি ক্যামেরার কথা বলতে গেলে এই স্মার্টফোনটির ফ্রন্ট সেলফিতে ইউজ করা হয়েছে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। স্মার্টফোনটি দিয়ে আমরা কিছু ছবি তুলেছি, সো সেই ছবিগুলো স্ক্রিনে শেয়ার করতেছি, অবশ্যই দেখে যাবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই স্মার্টফোনটির ক্যামেরাটি কিরকম হয়েছে, আপনাদের কেমন লেগেছে। ভিউয়ার্স, এই স্মার্টফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে 6.8 ইঞ্চি সাইজের একটি IPS ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে 1080x2460 পিক্সেল। ডিসপ্লেটির পিপিআই হচ্ছে 396 পিপিআই, সাথে থাকছে একটি 90Hz হায়ার রিফ্রেশ রেট, এবং এই স্মার্টফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 85%, এবং কি এই স্মার্টফোনটিতে আপনারা পিক ব্রাইটনেস পাচ্ছেন 600 নিটস। সো এই স্মার্টফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে এই স্মার্টফোনটির ডিসপ্লে আমার কাছে বেশ ভালো লেগেছে, কালার টোন, শার্পনেস, ডিটেইলস আমার কাছে ওকে টাইপের মনে হয়েছে। সো এই স্মার্টফোনটিতে আমরা হালকা প্রবলেম ফেস করেছি, যদি আপনি আউটডোরে ইউজ করতে যান তাহলে এই স্মার্টফোনটির ডিসপ্লেটি হালকা ব্রাইটনেস কম দিচ্ছিল। সো আপনি যদি ইনডোরে ইউজ করেন তাহলে বেশ ভালোভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই স্মার্টফোনটির পারফরমেন্সের কথা বলতে গেলে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন 13 এবং সাথে থাকছে OS ভার্সন 12.6। এই স্মার্টফোনটির চিপসেটের কথা বলতে গেলে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের G88 এর গেমিং চিপসেট, যেটি একটি 12 nm Octa-core চিপসেট, এবং কি জিপিইউ হচ্ছে মালি G52MC2। সো আপনারা চাইলে এই চিপসেটটি দিয়ে আপনারা মোটামুটি নর্মাল টাইপের গেমিং ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি, যার বক্সে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জিং। সো ভিউয়ার্স, এই স্মার্টফোনটিতে 5000 mAh এর ব্যাটারিটি ফুল চার্জ করতে সময় লাগবে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা প্লাস। সো আমার কাছে এটি একটি কমই মনে হয়েছে। সো যদি এই স্মার্টফোনটিতে আর একটু বেশি চার্জিং ওয়াট দেওয়া হতো তাহলে এই স্মার্টফোনটি আরো ফাস্টেবল চার্জিং দ্রুত স্পিডে উঠত। সো এই স্মার্টফোনটির চার্জার ব্যাকআপের কথা বলতে গেলে এই স্মার্টফোনটির দ্বারা আমরা 1 দিন থেকে 1.5 দিনের চার্জার ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। সো আপনারা দেখছেন SI টেক রিভিউ ইউটিউব চ্যানেল।